হ্যালো, দিস ইজ নুরাইন নিশাত। আজকে আমি বাসায় আছি। তাই আজকে আমি কিছু একটা রান্না করেছি। ১ম এ আমি চুলাতে তেল গরম করব। এরপর দিব পেঁয়াজ-মরিচ। পেঁয়াজ-মরিচ ভালো করে নাড়া হয়ে গেলে আগে থেকে ভিজিয়ে রাখা সিদ্ধ ছোলা এবং আলু ম্যাশ করা দুটো আমি একসাথেই পেঁয়াজ-মরিচের সাথে দিয়ে দিব। ভালোমতো নাড়ার পর হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা, লবণ এই সবকিছু দিয়ে আরো ভালো করে একটু নাড়বো কিছুক্ষণ। তারপর একটু দ্রুত রান্না করার জন্য আমি দিয়ে দিয়েছি গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর মোটামুটি যখন রান্না প্রায় শেষ হয়ে আসবে, পানিটা যখন শুকিয়ে আসবে, তখন আমি একটু মসলা দিয়ে দিব। মসলা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে একদম পানি শুকিয়ে ফেলতে হবে। তারপর আমি একটা বাটিতে কিছু ছোলা, পেঁয়াজ, বেরেস্তা, কাঁচামরিচ, টমেটো এই সবকিছু দিয়ে এটা এখন পরিবেশন করব এবং একা খাবো আপনাদেরকে সবাইকে রেখে। তবে আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, টাটা।